হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক আওয়ার অ্যানাদার ভিডিও। তো আজকে একদম ডিফারেন্ট একটা ভিডিও নিয়ে আসছি। ইমরান আমার ফ্রেন্ড, ওদের বাসায় ছাদে। তো আজকের ভিডিও হচ্ছে ওর ফ্যামিলি মেম্বার নিয়ে। তো আছে ইমরান আছে, মিতু আছে, তারপরে ঈশান ভাই আছে, ফাহিমা আপু আছে। তো আজকে হচ্ছে গিয়ে জোড়া হকা, এখানে হবে আপনার জড়ি জড়ি, যেরকম ইমরান আর মিতু একদল, ফাহিম ভাই এই ঈশান ভাই আর হচ্ছে গিয়ে ফাহিমা আপু একদল। তো এখানে নুডলস আছে, চিকেন ফ্রাই আছে, তারপরে কোক আছে। এগুলি সবগুলি শেষ করতে হবে। যে দল আগে শেষ করতে পারবে তারা উইন, আর যারা পরে খাবে তারা তো লুজারই। আর লুজারদের জন্য একটা পানিশমেন্ট, খুব ইন্টারেস্টিং পানিশমেন্ট আছে। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আমরা ভিডিওটা শুরু করি। হাসপাতাল না দেখলে মজা হবে। তো ভিউয়ার্স, আমাদের এখনই আমাদের চ্যালেঞ্জটা শুরু হয়ে যাবে। তো সবাই রেডি আছে? সবাই রেডি? হ্যাঁ, সবাই রেডি আছে এখন। তো 1 2 3 1 2 3 come on.
ওনাদের শেষ। তো আজকে ইমরান আর মিতুর জন্য পানিশমেন্টটা তো ভিউয়ার্স দেখতেছেন যে যারা উইনার হয়েছে তারা খুশিতে নাচতেছে, আর যারা লুজার তারা একদম চুপচাপ বসে আছে। তো আজকের পানিশমেন্টটা আমরা প্রেজেন্ট করতেছি। পানিশমেন্টটা খুব মজা পাবেন দেখলে আপনারা। তো আপু শুরু করেন আপনাদের পানিশমেন্ট। পানিশমেন্ট হচ্ছে কাঁচাটি। এইটা কিন্তু মোটেও ঠিক না। আমি কি মনে থাকি আরে হইছে ময়নাপু মজা না হইছে মজা হইছে মজা উঠতে পারি লো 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 তো ভিউয়ার্স দেখলেন আজকে আমাদের পানিশমেন্টটা। তো এরকম যদি আরও সুন্দর সুন্দর ভিডিও দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো আমরা আবার হাজির হব নেক্সট ইনশাআল্লাহ নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে জন্য ওরে ধরেন না কি একদম ফাটাফাটি এটা সারা হয়ে যাবে, চিন্তা নেই, এটাই হবে। আমরা উইনার ঠিক আছে, দুইয়ে জমা করে কোন পায় না। এই উইনার হয়েছে এমন এমন